নমস্কার, কুকিং উইথ সুপ্রিয়া চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানাতে কি কি উপকরণ লাগছে দেখে নিন। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, গোটা জিরে, লবণ, হলুদ গুঁড়ো আর নিয়েছি সর্ষের তেল। শুকনো লঙ্কা এবং গোটা জিরেকে ভালো করে পেস্ট করে নেব। চিংড়ি মাছের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো এবং শুকনো লঙ্কা আর জিরের পেস্ট আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তোমরা চাইলে এখানে চিরা কাঁচা লঙ্কাও দিতে পারো। চিংড়ি মাছটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। গ্যাসের আঁচটা লো করে বাটিটা বসিয়ে দিলাম। ওপর থেকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেব। 5 মিনিট হয়ে গেছে। চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিলাম। তৈরি হয়ে গেল খুবই কম উপকরণে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।